হাই গাইস, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও। অনেকগুলো খেলনা খোলা রয়েছে, সেগুলো আমরা সেটিং করে দেখবো। ওয়াও, প্রথম যে আমরা সেটিং করব সেটা হচ্ছে স্পোর্টস কার। ওয়াও, ইঞ্জিনগুলো খোলা রয়েছে, সেটা আমরা আজকে সেটিং করব। ওয়াও, প্রথম আমরা বডিটাকে সেটিং করব। ওয়াও, প্রথমে বডিটাকে সেটিং করে ফেলি। ওয়াও, আমরা সেটিং করে ফেলেছি। নেক্সট সামনের চাকাটাকে আমরা সেটিং করব। ওয়াও গাইস, স্পোর্টস কার রেডি। ওয়াও, এরপরে আমরা এমসিডি ডাম্পারটাকে সেটিং করে দেখব। ওয়াও, প্রথমে আমরা বডিটাকে সেটিং করব, পিছনে বডিটাকে সেটিং করে ফেলি। সেটিং হয়ে গেছে। এরপর সামনে বডিটাকে আমরা সেটিং করব। ওয়াও, সেটিং করে ফেলেছি। এরপরে আমরা চাকাগুলোকে সেটিং করব। ওয়াও, পিছনের চাকাটা সেটিং হয়ে গেছে। এরপরে মাঝের টাকাটাকে সেটিং করে নিই। ওয়াও, মাঝের চাকাটাও সেটিং হয়ে গেছে। কি সুন্দর লুকটা চলে এসেছে দেখুন। ওয়াও, এরপরে আমরা সামনের চাকাটাকে এবার আমরা সামনের চাকাটাকেও সেটিং করে ফেলেছি। ওয়াও গাইস, এমসিডি ডাম্পার রেডি। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও, এরপরে আমরা অটোটাকে সেটিং করে ফেলবো। প্রথম আর এটাকে সেটিং করতে হবে। আমরা সেটিংটা করে ফেলি। সেটিং করে ফেলেছি। এরপরে আমরা অটো ড্রাইভারটাকে সেটিং করে ফেলি। ওয়াও ওয়াও, অটো ড্রাইভার রেডি। এরপরে আমরা উপরে ঢাকনাটাকে সেটিং করে ফেলি। ওয়াও গাইস, অটো রেডি। এরপরে আমরা পিছনের চাকাটা লাগিয়ে দিলাম। এরপরে এই সাইডের চাকাটাকে লাগিয়ে দিলাম। ওয়াও গাইস, ওয়াও গাইস, অটো রেডি। ওয়াও, আজকে আমরা তিনটে টয় সেটিং করে ফেলেছি। ওয়াও, প্রথম যেটা আমরা সেটিং করেছিলাম সেটা স্পোর্টস কার। ওয়াও, প্রথম আমরা যে টয়টাকে সেটিং করেছি সেটা হচ্ছে স্পোর্টস কার। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও, গ্রিন অ্যান্ড ইয়েলো কম্বিনেশনস। ওয়াও, নাইস লুক। ওয়াও ওয়াও, নাইস লুকটা দেখুন। ওয়াও, এরপরে আমরা শেডিং করেছিলাম এমসিডি ডাম্পার। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। এলো রেড এন্ড হোয়াইট কম্বিনেশনস। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও, এবং শেষে যেটা আমরা সেটিং করেছিলাম সেটা হচ্ছে ওয়াটো। ওয়াও, গ্রিন এলো ব্ল্যাক কম্বিনেশনস। ওয়াও, নাইস ওয়াটো। ওয়াও, অসাধারণ লুকটা দেখুন। ওয়াও বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।